আসসালামু আলাইকুম গাইস। তো আমি যাচ্ছি ওই টিলাটাতে। তো এখানে যাব বেলপাতা আনার জন্য। এই যে পলিথিন নিলাম। বেলপাতা কিন্তু অনেকটা উপকারিতা। বেলপাতার রস খেলে আপনার মনে করেন কৃমি থাকবে না, অনেকটা উপকারিতা। আপনার কৃমি তারপর গ্যাস্ট্রিক এগুলা থাকবে না। তো আমি যাচ্ছি। তো আমি কিন্তু কাছাকাছি চলে আসছি। ওই যে দেখেন, ওই তো বেলগাছ দেখা যাচ্ছে। তো এখন যে গরম পড়ে ভাই, এই গরমে আসলে ওষুধ খাওয়া যায় না। তো বেলপাতার রস কিন্তু আপনার কিডনির জন্য অনেকটা উপকারিতা। তো দেখেন অনেকটা উঁচু, কিন্তু না হলে এখান থেকে 100 ফুট উপরে হবে, বোঝা যাচ্ছে না আর। তো এটা হচ্ছে জায়গা, দেখেন এদিক দিয়ে উঠতে হচ্ছে। এই যে দেখতে থাকুন, এই যে ওই তো এখানে কিন্তু বেলগাছ দেখা যাচ্ছে। তো দেখতে থাকুন।